দেওগাঁ রেলগেট সার্বজনীন দুর্গাপুজো কমিটির দুর্গোৎসবে সমাগত সকল দর্শনার্থীকে জানাই শারদীয় অভিনন্দন এবং শুভেচ্ছা। আগমনীর মহিমায় বসুধারা সুধাময়, শারদ উৎসব সমাগত। এই আনন্দ উৎসবে আমরা দেওগাঁ রেলগেট সার্বজনীন দুর্গাপূজা কমিটি প্রত্যেক সদস্যবৃন্দ আপনাদের জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। শুভ শক্তির সাধনায় জাগরিত মহাশক্তির প্রতীক দুর্গতি নাশিনীর আগমনে পূর্ণরূপে দোত্তিত হয়ে ওঠে সম্প্রীতির আনন্দগান। আনন্দধারা বহিছে ভুবনে, আনন্দধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলে যায়, অনন্ত গগনে আনন্দ ধারা বহিছে ভুবনে। সৌহার্দ্যপূর্ণ সামাজিক জীবন ভরে উঠুক পারস্পরিক পরম শ্রদ্ধায় ও সমমর্যাদায়। দেবী মায়ের কৃপাধন্যে স্নাত হোক সবার হৃদয়। স্বপ্ন দেখি এলোমেলো, স্বপ্নগুলো ভাঙা, স্বপ্ন দেখি সাদা কালো, স্বপ্ন দেখি রাঙা। হ্যাঁ, আমরা সকলেই স্বপ্ন দেখতে ভালোবাসি। সুন্দর স্বপ্ন সর্বদা মন ভালো করে দেয়। তখন স্বপ্নের জগৎ ছেড়ে বেরিয়ে আসতে কিছুতেই মন চায় না। মনে হয় জীবনটাও যদি এমন সুন্দর স্বপ্নের মতো হতো কতই না ভালো হতো। শরৎকালে কাশগুচ্ছের দোলা, শিউলির সুগন্ধ, নীল আকাশে পেঁজা তুলোর মতো মেঘের আনাগোনা, এসবই আমাদের হৃদয়ে দোলা দেয় মা আসছেন মা। সেই প্রাগৈতিহাসিক যুগ থেকেই মাতৃচেতনা আমাদের মধ্যে প্রথিত, সেই গোষ্ঠীবদ্ধ জীবন থেকেই। তারাই প্রথম পৃথিবীকে মায়ের আসনে স্থান দিয়েছিল, কারণ এই পৃথিবীর যাবতীয় সম্পদ বৃক্ষ, ফল, জল, বাতাস, বনজ প্রাণী এসবই তার জীবন ধারণের প্রয়োজন মিটিয়ে আসছিল, এবং আজও আমাদের সমস্ত প্রয়োজন আমরা সেই পৃথিবীর কাছেই ঋণী। প্রকৃতি আমাদের জীবনের এবং প্রাণের উৎস, অথচ আমরা সেই প্রকৃতিকে ভুলে নিজেদের বলিয়ান ভাবছি, নদীর মৃত্যু ঘটাচ্ছি প্রতিনিয়ত বাদ দিয়ে, ব্যবসার নামে জঙ্গল কেটে একদল মানুষ বন্য প্রাণীদের উৎখাত করে চলেছে অবিরত। যা প্রকৃতির সৃষ্ট নয় সেই সব জিনিস ব্যবহার করে এই সভ্যতা প্রকৃতিরই ক্ষতি করে চলেছি আমরা অবিরত। প্লাস্টিক দূষণ এক দুঃসহ সমস্যা হিসেবে দেখা দিয়েছে। জলের বহমানতা নষ্ট করে দিচ্ছে প্লাস্টিক জাতীয় ব্যাগ ও অন্যান্য জিনিস। বৃক্ষছেদন তাপমাত্রা বাড়িয়ে চলেছে পৃথিবী জুড়ে,
অথচ এমন তো হবার কথা নয়। বিজ্ঞানের উন্নতির সাথে সাথে কেমিক্যাল সার ক্ষতি করছে জমির উর্বরতা শক্তির। বৃক্ষছেদন তাপমাত্রা বাড়িয়ে চলেছে পৃথিবী জুড়ে। মেরু অঞ্চলের সঞ্চিত বরফেরও রেহাই নেই এই উষ্ণায়নে। ঝড় বন্যা ভূমিকম্প মানুষের কাছে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। আমাদের স্বপ্ন ফিরে আসুক, ফিরে আসুক সেই সরল জীবন, প্রকৃতিকে নির্ভর করে গড়ে উঠুক এই সভ্যতার জ্ঞান বিজ্ঞান। চলো হাত বাড়াই প্রকৃতির দিকে। তাই তো মাতৃ আরাধনার পূর্ণ লগ্নে এই সন্ধিক্ষণে মায়ের কাছে আমাদের একান্ত প্রার্থনা, সভ্যতার অটুট বন্ধন হোক প্রকৃতির সাথে। মায়ের কাছে আমাদের একান্ত প্রার্থনা, আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি সভ্যতার অটুট বন্ধন হোক প্রকৃতির সাথে। আমাদের এই স্বপ্নে উড়ানে তুমি এসো জননী। তোমার সৃষ্টি এই প্রকৃতি আজ বড় দুঃখী। তুমি তো এই প্রকৃতির দুঃখ দূর করে সমস্ত প্রাণীর খুশি নিয়ে আসো মা, তোমাকে আমাদের প্রণাম। স্বপ্ন দেখি এলোমেলো, স্বপ্নগুলো ভাঙা, স্বপ্ন দেখি সাদা কালো, স্বপ্ন দেখি রাঙা। হ্যাঁ, আমরা সকলেই স্বপ্ন দেখতে ভালোবাসি। সুন্দর স্বপ্ন সর্বদা মন ভালো করে দেয়। তখন স্বপ্নের জগৎ ছেড়ে বেরিয়ে আসতে কিছুতেই মন চায় না। মনে হয় জীবনটাও যদি এমন সুন্দর স্বপ্নের মতো হতো কতই না ভালো হতো। শুভ যায় শাস্তি হবে তোমায় দুর্গা মা, ঢাকে পড়বে কাঠি পুজো চমজমাটি, ঢাকে পড়বে কাঠি পুজো চমজমাটি, মা গো জগৎ জুড়ে তোমার মহিমা। তোমার আমার সবার ঘরে আসবে দুর্গা মা, বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, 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 দুর্গা মা। মাতৃবন্দনার প্রতিটি মুহূর্তে এই মিলন মেলায় আপনাদের সরব পদচারণায় আমরা আনন্দিত। এবছরের এই আনন্দ উৎসবে সকল এলাকাবাসীকে অকৃত্রিম উদ্যোগ এবং সহযোগিতার জন্য দেওগা রেলগেট সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই আনন্দের আয়োজনকে সার্থক রূপ দিতে যে সকল ব্যক্তি প্রতিষ্ঠান আর্থিক সহযোগিতা করেছেন সকলকে আমরা কৃতজ্ঞতা জানাই। এবারের মাতৃবন্দনায় আমাদের প্রার্থনা, মুছে যাক সকলের মনের সব অন্ধকার, প্রাণোজ্জ্বল হয়ে উঠুক এ পৃথিবী আবার।
Safe, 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 safe